মা আজ তো মাদার্স ডে, তাই সেই উপলক্ষে তোমার স্টাইলে চিকেন কারি করে দাও। ঠিক আছে বাবা, তাই হবে। প্রথমে আলুটা ভেজে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপর কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো নুন ও চিনি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ ভাজতে থাকলাম। তারপর পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর মাংসটা কড়াইয়ে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ মাংসটা এভাবে নাড়িয়ে নিলাম। তারপর হলুদ গুঁড়ো, টমেটো কুচি এবং আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, সাথে শুকনো লঙ্কা বাটা। তারপর বেশ অনেকক্ষণ ধরে মাংসটি কষাতে থাকলাম। তারপর বেশ অনেকক্ষণ কষানোর পর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে সিদ্ধ আলুটা দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ফোটাতে থাকলেই হয়ে যাবে চিকেন কারি। এই নে বাবা, ভাতের সাথে চিকেন কারি খেয়ে দেখ। চলো এবার টেস্ট করা যাক। আর খাবার আগে হোক বা পরে, আমার মতে একটা জিনিস থাকবে, মায়ের হাতে খাবার মানে অসাধারণ। লাস্টে একটাই কথা বলা, তোমরা একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো। আর যাওয়ার আগে মায়ের এই সাধারণ খাওয়ার এক্সপ্রেশনটা দেখো তোমরা। রাধে রাধে।